দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সামরিক বাহিনীর একটি বুলডোজার ধ্বংস করল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। মঙ্গলবার বিস্ফোরক দিয়ে বুলডোজার ধ্বংসের ভিডিও প্রকাশ করেছে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড। তুলকেরেমে শহরের ফিলিস্তিনিদের স্থাপনা ভাঙার কাজে ব্যবহৃত হচ্ছিল বুলডোজারটি। পরে বিস্ফোরক পুঁতে রেখে ধ্বংস করা হয় সেই বুলডোজারটি। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম ওয়াফা জানায়, বুলডোজার দিয়ে তুলকারেমে একটি শরণার্থী শিবিরের বিভিন্ন স্থাপনা ভাঙা হচ্ছিল। বাড়িঘর, দোকানপাটের পাশাপাশি ভাঙা হচ্ছিল 𝗔𝗯𝗃𝗃 মসজিদের দেয়ালও।